সো হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, এই ভিডিও শুরু করার আপনার কাছে কিছু সঙের কিছু বলে গেলে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে আপনারা হয়তো বুঝতে পারছেন এগুলো কিছু ফানি ভিডিওর মিউজিক। তো ফ্রেন্ডস, আজকের এই নতুন ভিডিওতে আপনার সবাই অনেক সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাতে চলেছি আপনার হাতে থাকা মোবাইল ফোন দ্বারা কী করে ফানি ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো থাকে টু এগুলো কী করে অ্যাড করবেন এবং এগুলো কোথা থেকে ডাউনলোড করবেন এবং কোন ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন লেটস গেট স্টার্টেড। আশা করি ভিডিওটা পছন্দ হবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে আরফা আটমান। আপনারা দেখছেন আরফা আটমান ইউটিউব চ্যানেল। লেটস গেট স্টার্টেড। তো ফিরছি একটি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পর। তখন ভিডিওর ডেসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে টাচ করে আপনার সামনে দেখতে পারবেন একটি লিঙ্ক দেওয়া আছে ভিডিও লিঙ্ক বলে। সেই লিঙ্কে টাচ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এটা বলতে বুঝতে পারছেন গুগল ড্রাইভের লিঙ্ক, এটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়েছি আমি এখান থেকে। তো তারপর আপনি এখান থেকে কী করবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখানে ফানি ভিডিও বলে একটা অপশন আছে, এখানে টাচ করলে আপনি 92টা সং দেখতে পারবেন। ওকে, এগুলো ডাউনলোড বাটনে ক্লিক করে এগুলো সিম্পল ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। ডাউনলোড বাটনে ক্লিক করার পর কী করে ডাউনলোড করবেন সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমার ফোনে এগুলো ডাউনলোড আছে, তারপরে আমি প্রসেসটা আপনাকে একটু চেক করে। কিন্তু অনেকে আছে গুগল ড্রাইভ থেকে এগুলো ডাউনলোড করতে পারেন, এগুলো ডাউনলোড করতে যে তাদের অনেক প্রবলেম হয়। তো আমরা এখান থেকে সিম্পল ডাউনলোড বাটনে ক্লিক করব। তো আমরা ডাউনলোড বাটনে ক্লিক করি, তারপর দেখতে পারবেন এরকম একটা আসবে। আপনি এখান থেকে তো আমরা ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ড্রাইভ থেকে ডাউনলোড করতে চাই, ড্রাইভ থেকে আবার এখানে ড্রাইভে চলে যাবে। তো আপনি এখান থেকে ক্রোমটাই সিলেক্ট করবেন এবং জোস্টনে টাচ করে দেবেন। কিন্তু আপনি অলওয়েজটাও সিলেক্ট করতে পারেন, সবসময় যে ক্রোম থেকে ডাউনলোড করবেন সেটাও সিলেক্ট করতে পারেন। এবং ওকে ফ্রেন্ডস, এখন আমরা যেটা করব, ওখানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা ডাউনলোড অপশন আসবে, কিংবা এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা থাকবে ডাউনলোড এনিওয়েতে টাচ করবেন, তারপর আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর ডাউনলোডে চলে যাওয়ার পর আপনি এখানে একটা জিনিস একটু এই যে এরকম একটা লোড নিবে। আপনি এটা দিতে চান, এই ফাইলটার সাইজ 9 MB, এরকমটা নিলেও ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমি এটা 100% ওরকমটা হলো ডাউনলোড হবে। এটা আপনার খুবই শীঘ্রই ডাউনলোড করতে হবে, 9 MB সাইজ। তো আমার ফোনে এটা ডাউনলোড আছে, আমি আপনার সিম্পল এটা দেখিয়ে দিচ্ছি একটু। তো ইন্টারনাল স্টোরেজে ডাউনলোড ফাইলে চলে যাচ্ছি এবং সম্পূর্ণ নিচে দেখতে পারবেন একটি এক্সিকিউট ফাইল আছে, ফানি সাউন্ড বাইটস, এরকম একটা ফাইল ওপেন হয়ে যাবে। এটাকে আপনি জেন্ডার অ্যাপ্লিকেশন দ্বারা করতে পারেন, যেরকমটা পিক্সেল ল্যাবের কাস্টম ফন্ট অ্যাড করতে যেয়ে দেখেছিলাম সেটা করতে পারেন। ফাইলস অ্যাপ্লিকেশন দিয়েও করতে পারেন, আমি ফাইলস অ্যাপ্লিকেশন দিয়ে করছি। আপনি চাইলে পিক্সেল ল্যাব দিয়েও, মানে বলতে চাচ্ছি জেন্ডার দিয়েও করতে পারেন। সেই প্রসেসটা দেখে নিচ্ছি। এটার উপর টাচ করে এখানে দেখতে পারেন সংগুলো, এরকম সংগুলো সব এসে পড়বে। এখান থেকে এগুলোর উপর ক্লিক করে সিলেক্ট থেকে এক্সট্রা করে একটা ফাইলে নিয়ে যাবেন। ওকে, তো এটা তো হলো মানে কাজ। এখন আপনি যদি চান যে জেন্ডার দিয়ে করতে, জেন্ডার দিয়ে কি প্রসেস, এই ফাইলে চলে যান, ডাউনলোড ফাইল থেকে ওই ফাইলটা সিলেক্ট ওপেন করে ওটা থেকে ভিউ যে সব এক্সট্রা করে নিন, তো ডান হয়ে গেল। এখন আপনি এখানে একটি ফাইল ক্রিয়েট করবেন। আমি আপনাকে বলি, আপনি এটা যে কোনো আপনার পছন্দের ফাইলে যে একটি নাম দিয়ে সেভ করবেন, কারণ আপনি চাইলে ফানি ভিডিও লেখেও দিতে পারেন। তো এটা আপনার প্রসেসটা ভালো হবে। আপনি একটা ভালো নাম দিয়ে সেভ করবেন যেটা আপনি পরে চিনতে পারেন। ওকে, তো ফ্রেন্ড, একটু মাইক্রোফোনের ফিল্টারটা লাগিয়ে নিই, তো তখন সাউন্ড কোয়ালিটিটা হয়তো ভালো এসেছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবার বয় দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করছি এবং এখানে আমার 92টা পুরো আছে। এখানে আপনি দুটা ভিডিও পাবেন। এই দুটো ভিডিও হচ্ছিল, সাপোজ এই দুটো ভিডিও আমরা ফানি ভিডিওর জন্য কেবিতে দিয়েছি। এগুলো আপনারা সেখান থেকে দেখতে পারেন। খুবই একটি ভালো ইত্যাদি বলতে পারেন, ভালো একটি। তো বেশি কথা বলবো না, এগুলো কী করে ভিডিওতে অ্যাড করবেন সেটা দেখানো যাক। তো এটা অ্যাড করার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেটির নাম হচ্ছে কাইনমাস্টার। এই কাইনমাস্টার আমি যে ভার্সনটা ইউজ করছি, আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভার্সনটার লিঙ্কে দিয়েছি। আপনি সেই ভার্সনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে যায় কাইনমাস্টার। তো ডাউনলোড করে নেওয়ার পর ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দেবেন। তো আমি যে কাইনমাস্টারটা ওপেন করি, প্রো ভার্সনটার যে 52 MB সাইজ, ওটা ডাউনলোড করবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। বেশি কথা বলবো না, কারণ এই ভার্সনটা ওয়াটারমার্ক নেই, আবার 512 MB ফুললি ফ্রিতে চলে এবং কোনো ল্যাগট্যাগ নেই। এখানে আবার যে ফুল ভার্সনে যেরকম ফিচারগুলো এখানে সেই ফিচারগুলোই পাওয়া যায়, তো কিছু কথা নয়। তো এটা বেস্ট ভার্সন, এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন,
এগুলো কী করে অ্যাড করবেন সেটাও দেখুন। প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে একটা রেশিও সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে নর্মাল তো নেই যে 6:9 রেশিও, তো আমি এখান থেকে এখন আপনার 9:16 নিয়ে দেখাচ্ছি, কারণ আমার এটা টিকটক ভিডিওতে অ্যাড করতে হবে, তো আমি এখানে 9:16 নিয়ে নিলাম। তারপর আপনার এডিটিং পেজ ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস এডিটিং পেজ ওপেন হয়ে যেতে একটু প্রবলেম নিচ্ছে, কারণ ফ্রেন্ডস সরি নেট কানেকশনটা অন আছে আমার। ওকে, দেন লেটস বিগিন। কী হয় দেখা যাক, এটা কী করে অ্যাড করবেন সেটাও দেখিয়ে দিয়ে সেই প্রসেসটা হয়তো আপনারা বুঝতে পারবেন। খুবই সিম্পল এটা অ্যাড করতে পারবেন আপনি আপনার ভিডিওতে। তো ফ্রেন্ডস এটা একটু চলে আসুক আমাদের ফোনে। সো ফ্রেন্ডস ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে মিডিয়া ব্রাউজারে চলে যাবো। মিডিয়া ব্রাউজারে চলে যাওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত ভিডিও কিংবা ফটোটি আছে সেটি এখানে ইম্পোর্ট করবেন। তো দেখুন আমি এখান থেকে ইরেজার থেকে একটি সিম্পল একটা ফটো ইম্পোর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন এখানে একটু ফটো অ্যাড করুন, কারণ ভিডিও অ্যাড করলে স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে যেতে পারে। এখন আমি আবার মিডিয়া থেকে আরেকটি ফটো আপনার ইম্পোর্ট করে দেখাই, এটা বোঝা যাচ্ছে না। তো ডাউনলোড বাটন থেকে আমি দেখি ডাউনলোডে কোনো ফটো আমার আছে কি না, দেখে নেই। আমার ডাউনলোডে কিন্তু ফটো কিন্তু থাকবে, এটা কোনো কথা না। আমার ডাউনলোড ফোল্ডার সবসময় ফটো থাকে এবং টিক অপশন টাচ করে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 2টা ফটো অ্যাড করে নিয়েছি। ওকে, এখন ধরুন এখানে আমি বিভিন্ন রকম সাউন্ড ইফেক্ট অ্যাড করবো। এখন আমি আপনাকে একটু কথা বলবো, আপনি কিন্তু আধা ঘন্টার মধ্যে বলতে গেছে আধা ঘন্টার কম লাগবে, এগুলোর মধ্যে আপনি সব অডিওকে শুনে নেবেন। তো আপনার সাউন্ড এডিটিংয়ের সময়টা কম লাগবে, তখন বুঝতে পারছেন, একটু শুনে নেবেন। ওকে, তো এখন আমরা যে কাজটা করবো সেটা অ্যাড করার জন্য আমরা ইউজ করছি কাইনমাস্টারটির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনি কাঙ্ক্ষিত ভিডিও কিংবা ফটো ইম্পোর্ট করার পর অডিও অপশনে চলে যাবেন। অডিও অপশন টাচ করে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম দেখতে পারেন, এখান থেকে আপনি মিউজিকে চলে যেতে পারেন, কিন্তু আপনি ফোল্ডারে চলে যাবেন। এখন আপনাকে বলবো আপনি একটি নাম দিয়ে সেভ করেন, যেমন আমি ইউটিউবার বয় দিয়ে সেভ করছি। আপনি এখানে দেখতে পারেন মাই ফানি ভিডিওস ফর ইউটিউব, মাই ফানি ভিডিওস ফর টিকটক, এরকম লিখে সার্চ করার পর এখানে দেখতে পারেন অনেক রকম অডিওগুলো আসছে। তো এখান থেকে আপনি একটা নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস তো দেখুন আমি এখান থেকে সিম্পল একটা সং নিয়ে নিলাম। এই যে এখানে একটা আছে, এটাকে আমি সিম্পল এখানে অ্যাড করে দিলাম 2 সেকেন্ডে। আপনি যেখানে অ্যাড করতে চান সেখানে যে শুধু প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো এটাকে আমরা এক্সপোর্ট করে দেবো, সেই অপশন টাচ করে এটাকে আমরা এক্সপোর্ট করে নেবো। আপনি আপনার মনের মতো এগুলো অ্যাড করে নেবেন। তো দেখা যাক লেটস বিগিন এটা কীরকম হয়। আপনি এখানে এফপিএসটা ফ্রেম রেটটা সিলেক্ট করে সিম্পল আপনি এক্সপোর্ট বাটনে টাচ করবেন। তো আমি এটাকে এখানে এতটুকু এক্সপোর্ট করবো। লেটস বিগিন কী হয় দেখা যাক। সিনেমাতে 12 রেটে সেভ করে দিচ্ছি আমি এটাকে। দেন এক্সপোর্ট বাটনে ক্লিক করে এটাকে সিম্পল আপনার ফোনে এক্সপোর্ট করে নেবেন। তো লেটস বিগিন ভিডিওটি কীরকম হলো আপনারা দেখে নিন, বেশি কথা নয়। লেটস বিগিন ভিডিওটি কীরকম আপনারা দেখে নিন, এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব, প্রেস বেল আইকন নতুন আপডেট পাওয়ার জন্য। লেটস বিগিন কী হয় ভিডিওটি দেখা যাক। তবে চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অন করবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসবো খুব বেশি একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাবেন এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। তো লেটস বিগিন দেখে নিন।